খাওয়া দাওয়ার একদম রুচি নেই। কিছুদিন আগে একটু জ্বর হলো, মনে চাচ্ছে একটু ভর্তা ভাত খাই, কিন্তু বাটাবাটি করতে একদম ইচ্ছে করে না। তো বাটাবাটির ঝামেলা ছাড়াই বানিয়ে ফেললাম এই 5 ধরনের ভর্তা। তো যেভাবে বানালাম সেটাই শেয়ার করতেছি, সবাই ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন। প্রথমে আমি 2টো হাঁসের ডিম, একটা মুরগির ডিম আর 4টা আলু সিদ্ধ করে নিলাম। এবার কিছুটা ডাল সিদ্ধ করে নিচ্ছি, মসুর ডাল। সামান্য পানি দিব আর একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভর্তা ভাত পছন্দ করে না বাঙালি এরকম খুব কম লোকই আছে। আমি আপনি সবাই পছন্দ করি, পুরুষ কিংবা নারী বেশিরভাগ লোকই এখন ভর্তা পছন্দ করে। আর ভর্তা বানাতে কিন্তু একটু ঝামেলা পোহাতে হয়। তো আজকের ভর্তা রেসিপিগুলো একেবারে ঝামেলা কম, কারণ বাটাবাটির কোনো ঝামেলাই থাকবে না, একটু হাত দিয়ে ঘষাঘষি করতে হবে। এটাই হলো ভর্তার আজকে ট্রিক্স। ডালগুলো সিদ্ধ করে নামিয়ে নিলাম, তেল গরম করে গোটা কয়েক শুকনো মরিচ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। কাঁচা পেঁয়াজের ভর্তা আমাদের ঘরে তেমন কেউ পছন্দ করে না, সেজন্য আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। রুচি অনুযায়ী অবশ্যই সবাই সবার ঘরের খাওয়ান তৈরি করে বা খাবার তৈরি করে। আমি যেমন আমার রুচির অনুযায়ী বা আমার পরিবারের রুচি অনুযায়ী করি, সেম আপনিও। কারো কাছে কাঁচা পেঁয়াজের ভর্তা ভালো লাগে, আবার কারো কাছে একটু ভাজা পেঁয়াজের ভর্তাটাই ভালো লাগে। তো মরিচটাকে আমি আগেই ভেঙে রাখলাম, কারণ নাহলে মরিচটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপর যে মরিচ নুন একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম, কিছুটা হচ্ছে মরিচের ভর্তা আলাদা করলাম। আর এখানে ভর্তাগুলো কেন এত ভাগ করলাম এটা এখনই দেখতে পাবেন। প্রথমে একটা হাঁসের ডিম আমি ভর্তার সাথে মাখিয়ে নিচ্ছি। একসাথে মরিচ পেঁয়াজ এরকম তেল দিয়ে মেখে নিলে ভর্তা বানাতে একটু সুবিধা হয়। ডিম ভর্তাটা মাখামাখি করা হয়ে গেছে, এবার আলুর ভর্তা করব। আলুগুলোকে চটকে সুন্দর করে মশলার সাথে মাখালে কিন্তু ভর্তাটা রেডি। আলু ভর্তাটা হয়ে গেছে, জাস্ট অসাধারণ একটা কালার আসছে। এবার মসুর ডালের ভর্তাটা করব। আজকের ভর্তাগুলো খুবই সুন্দর, একবারে ঝটফট ফটফট। মসুর ডালের ভর্তাটা হয়ে গেছে, এবার ভাবলাম একটা মিক্সড ভর্তা করব। মসুর ডালের ভর্তা, আলুর ভর্তা, তারপর ডিম ভর্তা, মরিচের ভর্তা, আর হচ্ছে একটা ডিমের কুসুম, আমার ছোট মেয়েটা খায়নি, সেটাও দিয়ে দিন। এই মিক্সড ভর্তাটা কিন্তু সব থেকে বেশি ভালো হয়। তো হয়ে গেলো আজকে আমার ভর্তা। তো কেমন হলো সবাই জানাবেন। লোভ লাগলে খিদে লাগলে আমার কোনো দোষ নেই, আমি খুবই দুঃখিত, দিতে পারবো না। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।